নমস্কার। কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব। বিষ্ণুর ব্রাহ্মণ রূপে জন্মগ্রহণ ও বলিকে ছলনা। অদিতির গর্ভে জন্ম লইলেন হরি, সংবরী বিরাট বেশ খর্বমূর্তি ধরি। জন্মমাত্রে কহিলেন পিতারে কুমার, ঝটিতে আমার কর ব্রাহ্মণ সংস্কার। শুনিয়া কশ্যপ মুনি শুভক্ষণ করি, আপন পুত্রেরে তবে দিলেন উত্তরী। কশ্যপেরে কহিলেন দেবনারায়ণ, মহাযজ্ঞ করে বিরোচনের নন্দন। অসংখ্য রতন ধন দিজে করে দান, সে কারণে তথা আমি করিব প্রয়াণ। মাগিয়া আনিব দান বলি দৈত্যেশ্বরে, এত বলি চলিলেন বলির দুয়ারে। বলি রাজা যজ্ঞ করে বসি যজ্ঞস্থলে, দ্বারে দেখি বামনেরে শুক্র গুরু বলে। অবধান কর বলি বলিব বিশেষ, এই যে ব্রাহ্মণ আসে বালকের বেশ। অদিতির গর্ভে জন্ম বিষ্ণু অবতার, তোমারে ছলিতে করিয়াছে আগুসার। যে কিছু মাগিবে দান না দিবে ইহারে, এত শুনি বলি দৈত্য কহিলে একতারে। না বুঝিয়া গুরু হেন কহ কারণ, স্বয়ং শ্রীহরি যদি এই যে ব্রাহ্মণ। যাহার উদ্দেশ্যে যজ্ঞ করি চিরকাল, তিনি যদি ইনি তবে কি ভাগ্য বিশাল। ব্রহ্মাদি দেব যার পূজয়ে চরণ, উদ্দেশ্য মাগয়ে বর যত দেবগণ। সেই প্রভু আসে যদি আমার আলয়, তবে গুরু অতি গুরু মম ভাগ্যোদয়। যা কিছু মাগিবে দান দিবতা নিশ্চয়, ইহাতে বিরোধী কেন হও মহাশয়। ধর্মকর্মে বাধা দাও অতি অনুচিত, এত শুনি শুক্র গুরু হলেন দুঃখিত। শাপ দিল বলি দৈত্যে অতি ক্রোধ ভরে, মম বাক্য না শুনিলে ধন অহংকারে। এই শাপে লক্ষ্মী ভ্রষ্ট হবে এই ক্ষণে, এত বলি শুক্র গুরু গেল ক্রুদ্ধ মনে। হেন কালে উপনীত হইলা নারায়ণ, বামন আকৃতি রূপ অরুণ নয়ন। দেখি যজ্ঞ হোত্রীগণ মানিল বিস্ময়, উঠে কর জোরে বিরোচনের তনয়। প্রণাম করিয়া দিল বসিতে আসন, সভা মধ্যে দ্বিজ শিশু বসেন বামন। অপরূপ রূপধারী কশ্যপ কুমার, দেখি লোমাঞ্চিত বলি সানন্দ অপার। কৃতাঞ্জলি করি স্তুতি করে মতিমান, আজ যে সকল মম যোগ যজ্ঞ দান। আজ যে সফল জন্ম হইল আমার, সে কারণে আসিলেন আমার আগার। চাহ যাহা দিব তাহা না হবে অন্যথা, ত্রিভুবন চাহ যদি অর্পিব সর্বথা। শুনিয়া কহেন হাসি কপট বামন, বহুদানে আমার কি আছে প্রয়োজন। ব্রাহ্মণ বালক আমি তপস্যা তৎপর, গ্রামে ধনে আমার কি কাজ দৈত্যেশ্বর। ধ্যানে তপে জপে মম যায় অনুক্ষণ, মুনিকুলে জন্ম মোর শুনহ রাজন। অরণ্য নিবাসী আমি ফলমূলাহারী, সে কারণে কহি শুন দৈত্য অধিকারী। যদি দিবে তুমি দান করিয়াছ মনে, 3 পদ ভূমি দেহ জুখিয়া চরণে। তপ করিবারে চাহি বসিয়া তাহাতে, ইহা ভিন্ন অন্য কিছু না চাহি তোমাতে। ভূমিদান সমফল নাহি ত্রিভুবনে, ভূমিদান মহিমা শুনহ নৃপমনে। সুঘোষ নামেতে এক আছিল ব্রাহ্মণ, সৌভরী নগরবাসী দরিদ্র লক্ষণ। ধনার্থে করিল বহু রাজ্য পর্যটন, না মিলিল ধন তার অদৃষ্ট কারণ। 6 পত্নী পুত্র পৌত্র বহু পরিজন,
উপার্জক সেই মাত্র একাকী ব্রাহ্মণ। নিরন্তর ভিক্ষা মাগি আনয়ে ব্রাহ্মণ, ভ্রমণ ব্যতীত নহে উদর ভরণ। একদিন দ্বিজবর ভিক্ষায় না গেল, আলস্য করিয়া নিজ গৃহেতে রহিল। অন্ন হেতু কান্দে তার যত শিশুগণ, শুনিয়া হৃদয় তা পাইল ব্রাহ্মণ। আপনারে নিন্দা করি অনেক কহিল, নিরর্থক জন্ম মম জগতে হইল। বনহীন মনুষ্যের জন্ম অকারণ, মনুষ্যের মধ্যে কেহ না করে গণন। চণ্ডাল যবন আদি যত নিজ জাতি, ধনাঢ্য হইলে পায় সর্বত্র সুখ্যাতি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যতজন, ধনহীন হলে কেহ না করে গণন। ভাজ্যপুত্র ওরি হয় মিত্র না আদরে, ধনহীন হলে কিছু করিবারে নারে। এই মতো চিন্তি ব্যাকুলিত তপোধন, নগর তেজিয়া গেল লয়ে পরিচন। অবন্তী নগরে বিপ্র করিল বসতি, বৃত্তি দিয়া বিপ্রবরে স্থাপিল নৃপতি। সেই পুণ্য ফলে অবন্তীর নরপতি, দুই কল্প ইন্দ্রসহ করিল বসতি। সে কারণে অবধান কর দৈত্যেশ্বর, ত্রিভুবনে নাহি ভূমি দানের উপর। 3 পদ ভূমি মাত্র সবে মাগি আমি, ইহা দিয়া মোরে রাজা সন্তোষ হ তুমি। বলি বলে হে বামন বুঝি বল বাণী, ত্রিপদে তোমার তৃপ্তি তাহা নাহি মানি। এই দান দিতে মম চিত্তে নাহি আসে, সংসারেতে অপযশ ঘুষিবে বিশেষে। অপযশ হতে মৃত্যু শ্রেষ্ঠ মধ্যে গণি, সে কারণে অবধান কর দ্বিজমণি। নগর চত্বর গ্রাম যাহা ইচ্ছা মনে, সকল মাগিয়া দান লহ মম স্থানে। এত শুনি হাসি পুনঃ বলেন বামন, ইহাতে আমার কিছু নাহি প্রয়োজন। অঙ্গীকার করি বলি কহে অনুচরে, ভৃঙ্গারে ভাবিয়া জল আনহ সত্তরে। হাতে জল করি বলি দান দিতে যায়, দেখি দৈত্য গুরু তবে চিন্তিল উপায়। বজ্রকীট রূপে গুরু প্রবেশী ভিঙ্গারে, নলরুদ্ধ করে জল যেন না নিঃস্বরে। ভৃঙ্গার ঢালিয়া জল নাহি পরে হাতে, দেখি বলি দৈত্যেশ্বর পড়িল লজ্জাতে। এ সকল তত্ত্ব জানিলেন নারায়ণ, বলি প্রতি কহিলেন শুনহ রাজন। ভৃঙ্গারের দ্বার মুক্ত কর কুশাঘাতে, এত শুনি হাতে কুশ লইল তরিতে। বজ্র সম হইল কুশ ঈশ্বর কৃপাতে, নির্ভয়ে বাজিল ভার্গবের চক্ষুপতে। দৈবের নিবন্ধ কভু না হয় খণ্ডন, এক চক্ষু অন্ধতার হইল সেই ক্ষণ। কাতর ভার্গব মুনি গেল সেই স্থান, বলি দৈত্য বামনেরে দিল ভূমি দান। দান পেয়ে হরি তবে নিজ মূর্তি ধরে, মহাভয়ঙ্কর মূর্তি হইল কলে বরে। দেখিতে দেখিতে অঙ্গ বারে ক্রমে ক্রমে, মুহূর্তেকে তনু গিয়া ঠেকিলে এক বোমে। ত্রিভুবন জুড়ি তনু হইল বিস্তার, জলস্থল সব স্থান হইল একাকার। পৃথিবী সহিত হরি সকল নগর, এক পায়ে ব্যাপিলেন দেব দামোদর। সপ্ত স্বর্গ ব্যাপিলেন আর এক পায়, আর পা রাখিতে স্থল নাহি কোথায়। ডাক দিয়া বলিরাজে বলে বনমালী, চাহিলাম তব স্থানে 3 পদ স্থলী। 2 পদ ভূমি মাত্র পাইলাম আমি, আর পদ রাখি কোথা স্থল দেহ তুমি। এত শুনি বলি বিরোচনের নন্দন, অঙ্গীকার পূর্ণ মম কর নারায়ণ। আমার মস্তকে পদ দেহ বিশ্বপতি, নরক হইতে মোরে কর অব্যাহতি। এত শুনি ধন্যবাদ দিয়া নারায়ণ, বলির মস্তক পরি দিলেন চরণ।
নানাবিধ মতে বলি পুজিল চরণে, গরুরের আজ্ঞা করিলেন নারায়ণে। বলিকে পাতালে লয়ে বান্ধ নাগ পাশে, প্রভুর ইঙ্গিত পেয়ে গরুর হরিষে। বলিকে পাতালে লয়ে বান্ধে সেই ক্ষণ, সাধু সাধু ধন্যবাদ করে দেবগণ। ইন্দ্র আদি দেবগণ আসিয়া হরিষে, হরিকে করিল স্তুতি অশেষ বিশেষে। ইন্দ্রের ইন্দ্রত্ব দিয়া দেব ভগবান, অন্তর্হিত হয়ে যান আপনার স্থান। যাহা জিজ্ঞাসিলে রাজা কহিনু তোমারে, সেই রূপ দুর্যোধন অহংকার করে। ধনমদে মত্ত হয়ে নাহি মানে কারে, না শুনে কাহারে বাক্য মত্ত অহংকারে। অচিরাত যুদ্ধে ক্ষয় হবে কুরুকুল, কুরুকুল প্রতি দেখি বিধি প্রতিকূল। দুর্যোধন পাপে বংশ হইবে ক্ষয়, জানিহ নিশ্চয় এই শুনো মহাশয়। এত বলি উঠিয়া সে ধৈম্য তপবন, পাণ্ডব সভাতে উত্তরিল সেই ক্ষণ। ধৈম্যে দেখি আস্তে ব্যস্তে পঞ্চ সহদর, বসিতে দিলেন দিব্য সিংহাসন পর। পাদ্য অর্ঘ্য দিয়া পুজি জিজ্ঞাসেন বাণী, একে একে সব কথা কহে ধৈম্যমণি। তোমার কারণে রাজা সকলে বুঝালো, কারো বাক্য দুর্যোধন কর্ণে না শুনিল। অহংকার করিয়ার বলে কুবচন, বিনা যুদ্ধে রাজ্য নাহি দিব কদাচন। যত শক্তি আছে তাহে করি কহিবে পাণ্ডবে, লইবারে রাজ্যধন জিনিয়া কৌরবে। এত শুনি পঞ্চ ভাই কহেন বচন, কুলক্ষয় হেতু বিধি করিল সৃজন। মহাক্ষয় হইবে কুলেক সংহার, শুনিয়া চিন্তিত অতি ধর্মের কুমার। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে হেলে তব তরি ভবতরী। ব্যাসের বচন ইথে নাহিক সংশয়, পয়ার প্রবন্ধে কাশীরাম দাস কয়। ইতি ধন্যবাদ।